হাই, ওয়েলকাম টু মাই চ্যানেল রূপালী কুকিং অ্যান্ড ব্লগসে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমরাও মোটামুটি ভালো আছি। এখন হচ্ছে মিষ্টু ঘুম থেকে উঠে পড়ার পরে ওর মুখটা আমি ধুয়ে দিয়েছিলাম। এখন তো আর চুল নেই মাথায় অতটা, ওই জন্য আর চুল আর আঁচড়াতে হলো না। আর আমি বিছানাটা গুছিয়ে নিয়েছি, ঘরটা ঝাড় দেওয়া মোছা সবই হয়ে গেছে। এবারে আমি মিষ্টুকে খাওয়াবো। আমি মিষ্টুর জন্য বানিয়েছি হচ্ছে আজকে কেলগস। আর মিষ্টু কেলগসটা খেতে খুবই ভালোবাসে। আর সকালবেলা চটজলদি যে কোনো একটা রান্না বলতে গেলে সেটা হচ্ছে কেলগস, খুব তাড়াতাড়ি হয়ে যায়। ওই জন্য ওকে আমি কেলগসটাই আজকে খেতে দেব। আর মিষ্টু এমনি খেয়ে নেয়, ও ভালোভাবেই খেয়ে নেয় কেলগসগুলো। আর ও গ্লাসে জল খেতে কিন্তু খুব পছন্দ করে, হাঁ করে জল খাওয়ার থেকে। আর ও নাই যত বলুক, কিন্তু জল আমি ওকে খাওয়াই। আমি ওকে প্রচুর জল খাওয়াই, গ্লাসে গ্লাসে করে। যখন তখন ওকে আমি জলটা খাওয়াই, কারণ যা গরম পড়েছে তো জলটা তো ওদেরকে দিতেই হবে। আর টক দইও দিই। আর আমি একটু দেখে নিলাম যে গরম আছে কি না, কিন্তু না, মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। তবুও আমাদের কাছে ঠান্ডা মানে ভালোই ঠান্ডা আছে। তবুও মিষ্টি একটু বদমাশি তো করবেই, ফু ফু এরকম করে। একদম খুব ঠান্ডা হয়নি, উষ্ণ উষ্ণ মতন রেখেছি, কারণ যাতে ওর ঠান্ডাটাও লেগেছিল না, গলায় যাতে ভালোভাবে একটু আরামও লাগে খেতে। আর মিষ্টুর সঙ্গে আমি গল্প করছি আর ওকে খাওয়াচ্ছি। আর মিষ্টিও ভালো মেয়ের মতন চটজলদি খেয়ে নিচ্ছে। আর আজকে আমার উপরের কাজগুলো কমপ্লিট হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছাগুলো সব হয়ে গেছে। আর এখন আমার বাসনটা মাজা হয়নি, বাসনটা মাজবো। মিষ্টুকে খাইয়ে দিয়েই বাসনটা মাজবো। আর তারপরে মিষ্টুর জামা কাপড় ধুয়ে নেবো। স্নান টান করে নিলেই মোটামুটি কাজ কমপ্লিট হয়ে যাবে। তারপরে আবার তখন আবার রান্নার পালা, ব্রেকফাস্ট বানাতে হবে। আজকে ভাবছি যে বানাবো গোলা রুটি, কারণ অনেকদিন গোলা রুটি খাওয়া হয়নি। আমি ভয়েসে বলছি গোলা রুটি, ওই জন্য মিষ্টি বলছে মা দে। ও মিষ্টিও গোলা রুটি খেতে খুবই পছন্দ করে। তুমি ভালোবাসো? আচ্ছা। আর মিষ্টুর একটা টাইগার আছে, মিষ্টুর মিনি আছে, ওরাও গোলা রুটি খায়, মিষ্টি ওদেরকে খাওয়ায়। হ্যাঁ। আর মিষ্টি এখন আমার পাশে বসে বসে লেটারগুলো দেখছে, 1 2 এসব দেখছে, আর আমি ভয়েস দিচ্ছি। আর আমার পাশে থেকে একটু আধটু কথা বলছে। আমার বাসন টাসন মাজা হয়ে গিয়ে আমার স্নান টান সব করা হয়ে গেছে। হয়ে যাওয়ার পরেই আমি বসিয়ে দিয়েছি ব্রেকফাস্ট। দেখো, আমি গোলা রুটির আটাটাকে আমি এখন গুলাচ্ছি। এর মধ্যে আমি দিয়েছি নুন, আর সঙ্গে আছে চিনি আর জল। দুধ দিলেও খুব ভালো লাগে, কারণ আমার কাছে দুধ নেই, ওই জন্য আমি এখন দিয়েছি জল দিয়ে করছি। জল দিয়েও খেতে খুব ভালো লাগে, খুব টেস্ট হয়। তুমি খাও, তুমি। মিষ্টি এখন খাচ্ছে। আর এই হচ্ছে মিষ্টির জল। কিছু ভালো লাগছে? দেখো, আমার গোলা রুটিটা ঠিক এরকম হয়েছে। হাই হাই বিবি। হ্যাঁ কি হলো? আমরা এখন শর্ট ভিডিও করতে বসে পড়েছি। আর মিষ্টুকে বলছি, মা তুমি কি লিপস্টিক মাখবে? বলে না, অনেক কাজল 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 নাকি কাজল। ঠিক আছে, একটু কাজলটা দেখিয়ে দাও তো। চোখ বন্ধ করো। মা পড়েনি। মা কি পড়েছে? ও আচ্ছা, এটা পড়েছে। তুমি একটু আমার থেকে তোমার মনে দিচ্ছ। বাহ, কি সুন্দর লাগছে। দেখো তো কাজল লেগেছে নাকি, লিপস্টিকটা লেগেছে? লজ্জা পায়। তো এখন আমরা শর্ট ভিডিও করে নিই, তারপরে আবার দেখা হচ্ছে। মিষ্টু খাওয়ানো হয়ে গেছে, আমিও খেয়ে নিয়েছি। আর ওকে এবার ঘুম পাড়াবো। আমি ঘুম পাড়ানোর আগে একটা বরঞ্চ শর্ট ভিডিও বানিয়ে নিই।
মিষ্টিও নতুন ড্রেস পরেছে, মাও নতুন ড্রেস পরেছে। এটা তো ওড়না, এটা নকশা, এগুলো সুতো, এটা সুতোর নকশা, এটা ওড়না, এটা সুতোর নকশা। ওকে এখন সব উত্তর করতে হবে, আমি তাড়াতাড়ি ভিডিও করা স্টার্ট করে দিই। আর এটা বানিয়েছি আম মাখা করেছি। আম মাখা খেতে খুবই ভালো লাগে, সিজনের জিনিস তো, আর কাঁচা আম খেতে খুব ভালো লাগে। হ্যাঁ, এখন বানিয়েছি বিকালের দিকে আম মাখা, যেটা মিষ্টিও খেয়েছে আর আমাকে খাইয়ে দিচ্ছে। কালকে মাখিয়েছিলাম হচ্ছে, তাতে লঙ্কা ভেজে দিয়েছিলাম, কারণ আমি অতটা ঝাল পছন্দ করি না, ওই জন্য অতটা ভালো লাগেনি। কিন্তু নুন চিনিটা যেন আমার বেশি ভালো লাগে। আর একটু জিরের গুঁড়োও দিয়েছি। কিন্তু আমাকে খাইয়ে দাও, তো ভালো লাগছে কেন? কতটা খেলো বলে ভালো লাগে, চামচ দিয়ে খাও, খাই দাও, এখন ছোট না। বেশি হয়ে যাচ্ছে, তুমি দাও। মনু রে, দেখো টেকো আমাদের টেকো বুঝি। কোথায় যাবো? মামা আজকে যাবো না, মামা কালকে যাবো। কালকে যাবো ওরে বাবা। আমি এখন মিষ্টুকে সামলাই, ও মামা বাড়ি যাবে বলে অনেকক্ষণ ধরে জেদ ধরেছে। এই খাঁচাটা আমাদের মিঠির জন্য আনা হয়েছে। আমাদের শালিক পাখিটার নাম দিয়েছি মিঠি। মিষ্টু আর মিঠি, মিষ্টুর বোন হবে মিঠি। আর এই খাঁচাটা আনা হওয়ার পরেই তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। আর মানে প্রথমবার খাঁচায় ঢুকেছে না, ওই জন্য লাফালাফি করছে, নাহলে প্রথমে সে পেটিতে ছিল। অভ্যাস হয়ে যাবে থাকতে থাকতে। এর নিচে দেখি একটা কাগজ মতন পেতে দিতে হবে। এই দেখো মিঠির ঘুমানোটা শুধু দেখো। আমি কোনোদিনও পাখিদেরকে এরকম করে ঘুমাতে দেখিনি, পাখি পুষিনি, দেখবো কি করে এরকম ঘুমাতে। দেখো পুরো বড় মানুষদের মতন ঘুমাচ্ছে। একটা বালিশ কোল বালিশ হলে মিঠি যা ঘুমাতো না, খুব সুন্দরভাবে ঘুমাতো। আরে তখন না আরও সুন্দরভাবে ঘুমাচ্ছিল জানো। সে শুধু এটা ফাঁকা ছিল না বলে আবার ফাঁকা করতে হলো, ফাঁকা করতে গিয়ে সে আবার জেগে গেল, জেগে গিয়ে তারপরে আবার ঘুমিয়ে পড়েছে। ও না প্রথমে এরকম করেছিল, আমি তো ভয়ই পেয়ে গেছি। আমি দেখতে পাচ্ছি যে ওর শ্বাসটা নিতে পারছে, আর ওই জন্য আর তারপরে আর ভয়টা পেলাম না, যে না মিঠি ঠিকঠাকই আছে। হাই, গুড ইভিনিং। আর মিষ্টির জন্য আজকে এনেছি লেটার, এই দেখো। আচ্ছা তুমি খুলবে? একটু খুলে দিই, নাহলে তো বাবা স্ট্যাপলার দিয়ে লাগানো ছিল, ওই জন্য আমি খুলে দিলাম। ওটা হচ্ছে ডি। আচ্ছা ডি ডি। এ কোথায় আছে খোঁজো তো, এ কোথায় আছে খোঁজো। দেখো এটা এ, রাখো এখানে রাখো এ। আর বি কোনটা খোঁজো, এইটা এখানে রেখে দাও। এবারে বি এনে বি পাশে দেবে। বি কোনটা খোঁজো, খোঁজো, খুঁজলে ঠিক পাবে না, ঠিক করে খোঁজো। বি তো আসছিল, এটা রেখে দাও। বি কই, বি কই, কই রে মনু বিটা? বি, এই তো বি। এরপরে বি। দেখছো দেখছো, এটা এক্ষুনি নষ্ট করবে, এটা পরে লিখবে তুমি। হ্যাঁ ছবি আঁকবে। সি কোনটা, সি কোনটা দেখাও। হ্যাঁ এ রেখে দাও, এ আগে রেখে দাও। আর সি, সি কোনটা দাও। না না ঠিক ভুল হচ্ছে। সি কোনটা দেখো, দেখো। বি হলো এবার সি, সি ফর ক্যাট। সিটা কোনটা দেখিয়ে দাও, সি কোনটা দেখিয়ে দাও। তাহলে এই এই এইখানে খোঁজো, এখানে খোঁজো, কোথায় আছে খোঁজো, খোঁজো খোঁজো। না এটা তো ডি।
আচ্ছা ডি এইখানে বসবে তাহলে। ডি। সি কোনটা দেখো? না ওটা সি নয়। ইয়েস হাম্পি। সি খুঁজে পেয়ে গেল। মুখে দেবে না, মুখে দেবে না। হ্যাঁ তাহলে এটা কি বলো তো মা? এটা কি? না এটা বলো। হ্যাঁ এ বি। তারপরে এটা, এটা কি? তারপরে এটা অনেক পরে আছে। তো মিষ্টু লেটার এনে দিয়েছি তো ওর তাড়াতাড়ি শেখা হয়ে যাবে। সত্যি কথা এগুলো খুব হেল্পফুল করে বাচ্চাদের ক্ষেত্রে। ওরা খুব তাড়াতাড়ি লেটার টেটার সব যা জিনিস শিখে যায়। তো ওর জন্য 1 2 এনেছি। আর এইগুলো যখন শিখে যাবে আবার অ আর আ এইসব নিয়ে আসবো। না এটা এখন ছিড়বে না, এটা পরে, এটা পড়া হয়ে গেলে তারপরে। হ্যাঁ ওটা আচ্ছা তোমার পাশে রাখবে, এখানে থাকলে ছিড়বে না কিন্তু, ঠিক আছে? হ্যাঁ আচ্ছা কোলে থাকো। ও মা এবারে ই খোঁজো তো, ই খোঁজো। এটা এফ, তো এফ এর মতনই ইটা। ইর হচ্ছে 3টে, এইটা ই। ভুলভাল করলে ভালো। ই কোনটা দেখো এবারে? হ্যাঁ ই পাশে বসিয়ে দাও, ডির পাশে ই বসাও। মিষ্টি হচ্ছে জামাটা হচ্ছে জল খেয়েছিল, ভিজে গেছে, আর ওই জন্য এই জামাটা আবার পরিয়ে দিলাম। আর মিষ্টি এখন রান্না করতে বসে গেছে। হ্যাঁ এই জল খেয়ে নাকি তার জামা ভিজে গেছে। আর মিষ্টি এখন হচ্ছে রান্না করতে বসেছে। কি রান্না করছো মা? ভাত আর কি? ঝোল আর কি? দিবা। দিবা কি রান্না করে? দিবা কেমন করে আনাজ কাটে গো? দেখাও, দু হাতে দেখাও কিভাবে সবজি কাটা হয়, দেখাও তো মা কিভাবে সবজি কাটে। ওরম করে। আর কেমন করে রান্না করে? পা দেবো তাহলে, রান্না মুরগির ঠ্যাং দেবো। আচ্ছা দেবো, তুমি রান্না করো, রান্না করো। ফ্যান চালাবো তাহলে আমার কথা শোনা যাবে না তো বাবা। একটু পরে চালাচ্ছি, ভিডিও অফ করে ফ্যান চালাবো। ওই দিক দিয়ে হাওয়া আসছে কত সুন্দর। হ্যাঁ হ্যাঁ ভি হচ্ছে। তুমি রান্না করো, রান্না করো, রান্না করো। করো মা, রান্না করো। কতটা বুদ্ধি তোমাদেরকে দেখাচ্ছি। দাঁড়াও মা, দাঁড়াও দাঁড়াও, আমি চালাচ্ছি, আমি চালাচ্ছি। কোনটা? এইটা পাখার লাইন? কোনটা? এইটা? এইটা? কোনটা? হ্যাঁ হাত পাচ্ছে না। আচ্ছা আচ্ছা দেখো, এইটা? হ্যাঁ এইটা? এইটা পাখার লাইন না এইটা? এইটা চলেনি তো পাখা, চলেছে। এত বুদ্ধি মাথায়, আমাকে দেখিয়ে দিল। আমি বলি পাখা চলছে না, কোনটা পাখার লাইন দেখিয়ে দিল। এইটা কি হলো? কি হলো মা? কোনটা? এইটা? আবার আমি বন্ধ করে দিয়েছি। এইটা? এইটা? কোনটা? এইটা? এইটা? এদিকে এসো, কোনটা আমাকে দেখাও। মিষ্টু কোলে উঠেছে, এবার ওই চালাবে। আচ্ছা এইটা হচ্ছে পাখার লাইন, এই পাখা চলছে। যা তো করো, তুমি রান্না করো। ইস এখানেই আমি আমার ভিডিওটা কমপ্লিট করলাম। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব, উপরে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবেন যাতে সবার কাছে নোটিফিকেশান পেয়ে যান।